বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। সিপ্রাস ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আমার ব্লগ স্টার্ট করছি। দেখো বন্ধুরা, আমি দুটো আলু নিয়েছি আর আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে দেখো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে মনে হচ্ছে কিছু একটু তেলে ভাজা হলে ভালো হয়, একটু মুড়ি দিয়ে খাওয়া হবে। তা সেই জন্য আলু নিয়ে নিলাম আর আলুর খোসা ছাড়িয়ে ওই গোল গোল করে কেটে নিলাম ছুরির সাহায্যে। আর এখন নিয়ে নিচ্ছি বেসন নিয়ে নিলাম, আর একটু চাল গুঁড়ি নিয়ে নিলাম, আর একটু সুজি নিয়ে নিলাম। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু আদা কোঁড়া, সব কিছু দিয়ে নিয়েছি। নিয়ে আলুগুলো ধুয়ে নিয়েছি আর আলুগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। দিয়ে বেসনটা এবার আমি ফেটিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, আর সামান্য একটু চিনি দিলাম, বেশ রঙটা একটু লাল লাল হয় বলে। আর দিয়ে দিলাম 1 চামচ পোস্ত। তা তেল বসিয়ে দিয়েছি আর দেখছি তেলটা হয়েছে কি না, তাই একটা বেসন একটুখানি দিয়ে দেখে নিলাম, দেখলাম না তেলটা হয়ে গেছে। এবার ওই আলু একটা একটা করে নিয়ে আর বেসনে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। তা এটা বানাচ্ছি, তো বললাম যে আজকে একটু মুড়ি দিয়ে খাওয়া হবে, আর সেই জন্য তোমাদের সাথে এটা আমি শেয়ার করছি। এটা বেশ ভালোই লাগে গো মুড়ি দিয়ে খেতে। বর্ষার দিনে বেশ মুড়ি আর এরকম তেলে ভাজা কুরকুরে বেশ মজাদার লাগে। আর দেখো বেশ লাল লালও হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ উল্টে দিলাম। বন্ধুরা, তোমাদের ওখানে আজ বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে। তা হয়ে গেল, আর আমি তুলে নিলাম। আরও একটু রয়ে গেছে গোলা, আর আলুও রয়েছে। আর একটু তেল দিয়ে আর ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি যারা ভিজিট করছো, তোমরা একটা লাইক দিয়ে দিও। আমি রোজই বলি, কিন্তু অনেকে দাও, আবার অনেকে হয়তো ঠিক খেয়াল থাকে না। তোমরা একটা লাইক দিয়ে দিও আর আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে একটু এগিয়ে যেতে পারি, আমি যাতে চ্যানেলটা একটু চালিয়ে নিয়ে যেতে পারি। তোমরা আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, এক এক করে কিন্তু আমি আলু দিয়ে এই বেসনের, এটা কী বলবো, তোমরা কি বলো? বেগুন দিয়ে করলে বলা হয় বেগুনি, আর এই আলু দিয়ে করলে কি বলো তোমরা? যাই হোক, আলু দিয়ে বেসন দিয়ে আমি এগুলো পরপর আমি কিন্তু করে নিচ্ছি। আর যতটা বেসন গোলা আছে সবটাই দিয়ে নিচ্ছি। আর কী বলো তো, চাল গুঁড়িটা দিয়েছি, এতে বেশ ক্রাঞ্চি হয়, ওই জন্য চাল গুঁড়ি দিয়েছি। আর টেস্টও বেশ ভালোই হয়, সবগুলো একসাথে মিক্সড করে করছি তো টেস্টও বেশ ভালো হয়। আর একদিন এক রকম মানুষের তো খেতেও ইচ্ছে করে, তাই বর্ষা বাদলের দিনে এরকম একটু বানিয়ে নিলে ভালোই লাগে। আর চায়ের সাথে এরকম একটু তেলে ভাজা দিলে সেটাও বেশ ভালো লাগে। বাড়িতে কেউ এসেছে, তখন একটু এরকম করে দেওয়া হলো, আর 1 কাপ চা দেওয়া হলো, সেটাও চলে যায়। আমাদের গ্রাম বাংলায় যেখানে বাজার দোকান নেই সব জায়গায়, সেই সব জায়গায় এগুলো খুব সুন্দরই চলে যায়। তা দেখো, আমার এক এক করে কিন্তু বেসনের এই আলু দিয়ে বেসনটা, মানে আলুরই নাকি যাই হোক, এটা প্রায় হয়েই গেছে। আর এবারে আমি এগুলো সব তুলে নেব। আর আঁচটা একটু মিডিয়াম রেখেছি, কারণ বেশি আঁচ যদি থাকে, আগুন যদি বেশি থাকে, তাতে না মানে বেশি পুড়ে যাবে, যার জন্য মিডিয়াম রেখেছি। আর মিডিয়াম আঁচেতেই আমি জিনিসগুলো করে নিলাম।
তা বন্ধুরা আমি এবার সব তুলে নিলাম আর একটা প্লেটের মধ্যে দিয়ে দেখাচ্ছি। দেখো দেখতে কিন্তু সুন্দর হয়েছে। বন্ধুরা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর একটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।